হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ট্রেনের ভেতর কত সুন্দর একটা ট্রেন, চলুন দেখে নিই। এটা হচ্ছে ট্রেনের ভেতরের সিস্টেম। এখানে এই যে এড সিস্টেম, এখানে এগুলো হচ্ছে প্রায়োরিটি সিট। এটা প্রায়োরিটি দেখায় প্রায়োরিটি সিট। প্রায়োরিটি সিট বুড়া, তারপর হচ্ছে প্রেগনেন্ট, অসুস্থ, হচ্ছে বাচ্চা নিয়ে যারা আছে তাদের জন্য এই সিটটা প্রায়োরিটি।出口左側です。列車とホームの間、広く空いている箇所がございます。これでお客様はお足元にご注意ください。অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।